ভুলে ভুলে ঢলে ঢলে মনে কিবা মৃদুবায় হিল্লোলো দোলে অল্লোলে চলিয়া যায় কিবা কুঞ্জে কুঞ্জে কিবা কুঞ্জে কুঞ্জে গায় জানি কিসের লাগি প্রাণ করে হায় হায় কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায় ভুলে ভুলে ঢলে ঢলে বাহে কিবা মৃদুবায় হিল্লোল দোলে কল্লোলে চলিয়া যায় কিবা কুঞ্জে কুঞ্জে কিবা কুঞ্জে কুঞ্জে গায় জানি কিসের লাগি প্রাণ করে হায় হায় কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায় ভুলে ভুলে ঢলে ঢলে বাহে কিবা মৃদুবায় ভুলে ভুলে ঢলে ঢলে বাহে কিবা বন্ধু আছে, তোমরা সবাই জানো, যারা বাংলার স্টুডেন্ট বিশেষ করে তাদের সবাই তো পরিচিত, কমলাকান্তের দপ্তর। তার একাদশ সংখ্যা আমার দুর্গোৎসব। তার থেকে আমি আমার দুর্গোৎসব অংশটা আমি পাঠ করছি। এই মুহূর্তে, এই সময় আমরা যেভাবে চলছি, সেই চলার মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয়েছে এটা এখনো আজও খুব প্রাসঙ্গিক। সপ্তমী পূজার দিন কি আমাকে এত আফিম চড়াইতে বলিল? আমি কেন আফিম খাইলাম? আমি কেন প্রতিমা দেখিতে গেলাম? যাহা কখনো দেখিব না তাহা কেন দেখিলাম? কে দেখাইল? দেখিলাম অকস্মাৎ কালের স্রোত দিগন্ত ব্যাপিয়া প্রবল বেগে ছুটিতেছে। আমি ভেলায় চড়িয়া ভাসিয়া যাইতেছি। দেখিলাম অনন্ত অপূর্ণ অন্ধকারে বার্তা বিক্ষুব্ধ তরঙ্গ সংকল সেই স্রোত মধ্যে উজ্জ্বল নক্ষত্রগণ উদয় হইতেছে, নিবিতেছে, আবার উঠিতেছে। আমি নিতান্ত একা একা হইয়া ভয় করিতে লাগিল। নিতান্ত একা, মাতৃহীন, মা মা করিয়া ডাকিতেছি। আমি এই কাল সমুদ্রে মাতৃ সন্ধানে আসিয়াছি। কোথা মা? কই আমার মা? কোথায় কমলাকান্ত প্রসূতি রঙ্গভূমি? এই ঘোর কাল সমুদ্রে কোথায় তুমি? সহসা স্বর্গীয় বাদ্যে বর্ণরন্ধ্র পরিপূর্ণ হইল। দিনমণ্ডলে প্রভাতন্নবল রোহিতোজ্জ্বল আলোক বিকীর্ণ হইল। স্নিগ্ধমন্দ পবনে বহিল। সেই তরঙ্গ শঙ্খলে জলরাশির পরে দূর প্রান্তে দেখিলাম সুবর্ণ মণ্ডিতা
এই সপ্তমীর শারদীয়া প্রতিমা জলে হাসিতেছে হাসিতেছে, আলোকে বিকিরণ করিতেছে। এই কি মা? হ্যাঁ, এই মা চিনিলাম, এই আমার জননী জন্মভূমি, এই মৃন্ময়ী মৃত্তিকারূপিণী অনন্ত রত্ন ভূষিতা, এক্ষুনি কালে গর্ভে নিহিতা, রত্নমণ্ডিত দশভুজ দশ দিকে প্রসারিত, তাহাতে নানা আয়ু স্বরূপে নানা শক্তি শোভিত, পদতলে শত্রু বিবর্জিত, পরাশ্রিত বীর জনে কিশোরী শত্রু নিষ্পীড়নে নিযুক্ত। এই মূর্তি এখন দেখিব না, আজই দেখিব না, কালে দেখিব না, কালস্রোতে পারে না হইলে দেখিব না, কিন্তু একদিন দেখিব দেইকি পূজা নানা প্রহরান প্রহারিণী, শত্রুমর্দিনী বীরেন্দ্র পৃষ্ঠ বিহারিণী, দক্ষিণে লক্ষ্মী ভাগ্যরূপিণী, বামে বাণী বিদ্যা বিজ্ঞান মূর্তিময়ী, সামনে বলবি কার্তিকেয় কার্যসিদ্ধি গণেশে। আমি সেই কাল স্রোত মধ্যেই দেখিলাম এই সুবর্ণময়ী বঙ্গ প্রতিমা। কোথায় ফুল পাইলাম বলিতে পারিলাম, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তানে কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্বমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। নবরাগরঙ্গিনী নববলধারিণী নবদর্পে দর্পণী নবস্বপ্ন দর্শনী, মা গৃহে এসো, 6 কোটি সন্তানে একত্রেই এককালে 12 কোটি কর জোর করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। 6 কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ভক্তি ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্ক সঙ্গিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ভাবিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথনকারিণী, শত্রুবধে 10 ভুজে 10 প্রহরণ ধারিণী, অনন্ত শ্রী অনন্ত কাল স্থায়িনী, শক্তিদান সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী। তোমায় কি বলিয়া ডাকিব মা? ওই 6 কোটি মুন্ড ওই পদপ্রান্তে লুণ্ঠন পরিলক্ষিত করিব, ওই 6 কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব, এই 6 কোটি দেহ তোমার জন্য পতন করি না পারি, এই 12 কোটি চোখে তোমার জন্য কাঁদিব। এসো মা গৃহে এসো, যাহার 6 কোটি সন্তান তাহার ভাবনা কি? দেখিতে দেখিতে আর দেখিলাম না, সেই অনন্ত কাল সমুদ্রে সেই প্রতিমা ডুবিল, অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল, জলকল্লোলে বিশ্ব সংসার করিল। তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম, উঠো মা হিরণ্ময়ী বঙ্গভূমি, উঠো মা এবার সুসন্তান হইব, সৎ পথে চলিব, তোমার মুখে রাখিব। উঠো মা কমলাকান্তের দেবী দেবানুগৃহীতে এবার আপনা করিব, ভাতৃবৎসল হইব, পরের মঙ্গল সাধিব, অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব। উঠো মা একা ভোজন করিতেছি, কাঁদিতে কাঁদিতে চোখ গেল মা। উঠো উঠো মা, আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তব হারায়ে ফেলে আবার ধরেছ।
জীবন আমারে তুমি অশেষ করেছ কত যে গিরি কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট বাঁশি তীরে কত যে গিরি কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট বাঁশি তীরে কত যে তার বাজারে ফিরে ফিরে কাহারে আমারে তুমি অশেষ করেছ এবং লীলা তো পরশে আমার হিয়া খারালো সীমা বিপুল হরষে উথলি ওঠে অমৃত পরশে আমার হিয়া খারালো সীমা বিপুল হরষে উথলি ওঠে আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরে আমার শুধু একটি মুঠি ভরে দিতেছ দান দিবস বিভাবরে হলো না সারা কত না যুগ ধরে আমি লব আমারে তুমি অশেষ করেছ আমার ভরেছ জীবন নব নব আমারে তুমি অশেষ করেছ
বাজিয়ে আয়, আয় যেখানে খ্যাপারে কানে নাই ঘুমানে নাই কুসুর, আইলি যে থাই কোথাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আয় খ্যাপা মনে খুঁজিয়ে বাঁধনে জাগিয়ে নাচনে তা দিনে দিন, আই বিরাডা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবে আজ কবি চালে পৃথিবী পেতাল মানবী মাতাল রঙেতে, আইরে তবে ফুলের গবে অসম্ভবের ছন্দেতে, আইরে তবে ফুলের গবে অসম্ভবের ছন্দেতে। আর তুমি ভালো জানি না তুমি আমার ঘরে যে রাতে মোর দুয়ার গুলি ভালো সব যে হয়ে গেল কালো, নিবে গেল দ্বীপের আলো, সব যে হয়ে গেল কালো, নিবে গেল দ্বীপের আলো, আকাশ পানে হাত বাড়ালে আলোর তরে, জানি নাই তুমি এলে আমার ঘরে, রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। ঝড় যে তোমার জয়ধ্বজা, তাই কি জানি ঝড় যে তোমার জয়ধ্বজা, তাই কি জানি সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি টিকি, সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি, ঘর ভরা মন শূন্য করে জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠে করে লুটে কালো না সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ, কৃষ্ণ বলি আমি তারে বলি, কোনো মেঘে আধার হলে দেখে
কে ছিল শ্যামল দুটি গাই, শ্যামামে ব্যস্ত ব্যাকুল পদে অতির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পুরী বাতাসে এলো হঠাৎতে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পারে দেখলে কিনা চেয়ে আমি জানি, আর জানি সেই মেঘ কালো। তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে বলি, এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে শাল কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তামাল বনে। এমনি করে শ্রাবণের রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলে আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়নাপাড়ার মাঠে কালো মেয়ে, কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাওয়ার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে বলি। পাপড়ি মেলো না, তারা ধরে তোমাকে না। ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও নয় দুটি আঁখি। ওগো গোলাপ পাপড়ি মেলো না, তারা ধরে তোমাকে না। ওগো কাজল নয়না হরিণী। ওগো কাঞ্চন বরণা চম্পক মঞ্জুরি কল্পাকে চম্পক বরণা। এসো উচ্ছ্বাল ঝরনায় নকারণ উল্লাসে হাসি হয়ে তার ঝরে পড়না। ওগো নিবিড় কুঞ্জ মেঘে দিগন্ত হতে এসো একতাল কুন্তল বরণা। এসো অপূর্ব চন্দ্রিমা পূর্ণিমা জোছনা ঝরনা নদে তার ঝরনা। ওগো ময়ূর পেখম তোলো না, ওগো ময়ূর পেখম তোলো না। তার লজ্জা তোমাকে ঢাক। ওগো কাজল নয়না হরিণী।
এসো পঞ্চম সুর দিয়ে কোকিল কণ্ঠিতাকে করোনা এসো শান্ত সমীরণ দাও দোল ছন্দে ছন্দে তাকে ধরো যৌবন বন্যা নিরায়িত রঙ্গে কানায় কানায় তাকে ধরনা এসো অনন্ত জগতের যত রূপ লাবণী তার রূপে সৎপদ বরণা এসো আমার মনের মাধুরী এসো আমার মনের মাধুরী তার স্বপ্ন তোমাকে ওগো কাজল নয়না হরিণী দাও নয় দুটি আঁখি ওগো গোলাপ পাপড়ি মেলনা তারা ধরে তোমাকে রাখি ওগো কাজল নয়না হরিণী পয়েন্ট দারুণ একটা ব্যক্তিত্ব তো তুমি আমার কথা শুনে হাসো না তো ধরার ধুলিতে যে ফাগুন আসে ওই তাহার মতো তুমি আমার কাছে কবু আসো না তো বলিল কথা শুনে বকুল হাসে ওই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না